Subscribe the Sharif Art and press the bell icon for never miss any craft update. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি মোবাইলে কল আসলে ভিডিও চলবে। চলুন দেরি না করে দেখা যাক। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন VYNG। লেখার পর প্রথমে চলে আসবে, দেখতেই পাচ্ছেন ভিডিও রিংটোন। আমার ইনস্টল দেওয়া আছে, আমি শুধু ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনি ফোনের পারমিশন চাবে, ফোনের পারমিশনটা দিয়ে নিন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সব সেট আপ হয়ে গেছে অল। তারপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে নিন। নেক্সট, ভেরিফিকেশন হয়ে গেছে, এখন কমপ্লিট দিয়ে দিন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক ভিডিও চলে আসছে, হিপ হপ, রক, ফান, সব ভিডিও আপনি পাবেন। আপনি সার্চ দিতেও পারছেন, দেখতে পাচ্ছেন। আমি সার্চ দিচ্ছি আমার পছন্দ গান, তাই আমি কম দিতে চাই। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভিডিওগুলো চলে আসছে। যে ভিডিওটা আপনার ভালো লাগবে সেই ভিডিওটি ক্লিক করবেন। বন্ধুরা, নেটের জন্য একটু সমস্যা হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে আসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ফেভারিট দিয়ে নেবেন। তারপর সেট ভিডিও দেওয়ার পর আপনার রিংটোনটি হয়ে যাবে। এখন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রিংটোন সেট আপ হয়ে গেছে। আমি আমার ফোনে একটি কল আসছে, মানে একটু ভিডিওটি দেখে বন্ধুরা, শুধু এই ভিডিওটি নয়, আপনি গ্যালারির ভিডিও আপনি দিতে পারবেন। তার জন্য দিতে হবে মাই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গ্যালারি চলে আসছে। এখন আপনি যেখানে ভিডিও, সেই ভিডিওটি আপনি দিতে পারেন, যেটা খুশি সেটা। বন্ধুরা, কাজ হয়ে গেছে। ধন্যবাদ।